তার সাথে দিব আমার স্পাইসি নুডলসের মশলা, এর সাথে অ্যাড করব একটু সয়া সস। আমি স্পাইসি বেশি পছন্দ করি, এই জন্য আমি আরেকটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, আর অ্যারাউন্ড হাফ টেবিল স্পুন অফ সুগার। এখন আমি এখানে অল্প একটু লেবু চিপে নিব। লেবু বাসায় না থাকলে আপনারা একটু ভিনেগারও ইউজ করতে পারেন। এরপরে একটু সরিষার তেল গরম করে আমি একবারে বাটির মধ্যে ঢেলে দিব। বাটির মধ্যে ঢালার সাথে সাথেই দেখবেন যে একদম সিজলিং হয়ে উঠবে পুরো জিনিসটা। তারপর কতক্ষণ তেলের সিজলিংটা কমার পরে আমি পুরো জিনিসটাকে একসাথে মিক্স করে নিব। রসুনটাকে আপনি চাইলে একটু টেলে নিতে পারেন, বাট এটা খুব একটা নেসেসারি না। পুরো জিনিসটাকে মিক্স করার পরে ইট ইজ সাপোজ টু লুক সামথিং লাইক দিস। আপনি যদি স্পাইসি পছন্দ না করেন তাহলে চিলি ফ্লেক্সটা অ্যাড না করলেও হবে। এরপরে আমি ঢেলে দিলাম আমার নুডলসটা ঢালার পর আমি পুরো জিনিসটাকে মিক্স করে নিব। আপনি চাইলে নুডলসটাকে হালকা সুপি রাখতে পারেন, সো ইট গেটস ইজিয়ার ফর ইউ টু মিক্স। আমি সুপি রাখি নাই। সো দ্যাটস ইট। এই তো রেডি হয়ে গেল আপনাদের চিলি গার্লিক নুডলস। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং। প্লিজ লাইক মাই পেজ অ্যান্ড ফলো ফর মোর। বাই।